কুমড়ো পটার চুল ধরে রেখেছি, আমি কিভাবে উঠবো, কেচি দিয়ে কেটে দে, এই ডলটাকে রেখে দে, সে বুঝবে না আমি যে তার থেকে চলে গেছি, তার একটা লোম নিয়ে নে, এবার রেখে দে, এই কুড়ালটাকে নিয়ে যায়, কুড়ালটাকে খুব ভালোভাবে ধার করতে হবে। আমার বউ কই গেল আমাকে রেখে? ও বাবা, এই কুড়াল ধার করছে, মনে হয় আমাকে মেরে ফেলবে। ও আরে না, সে তো অনলাইনে এই পার্সেল গুলো অর্ডার করেছে, ও এগুলা এগুলা সে ঘর পরিষ্কার করা সবকিছু অর্ডার করেছে। দেখেছো মেয়েরা এইভাবে টাকা খরচ করে, তাই তো আমি বলি আমার ব্যাংকের টাকাগুলা কোথায় যায়। সে যে এরকম করে আমি তো জানতাম না। যাই হোক, আমার বউ কিন্তু ভালো কাজ করেছে, একদম বাসাটা সে সবকিছু পরিষ্কার করতেছে। কাদের বাসায় এরকম ভালো বউ আছে তারা কমেন্টে জানাও। আর দেখেছো সে সবকিছু কিন্তু খুব আর তাড়াতাড়ি করে ফেলছে। দেখেছো, সবাই এই মেয়েটির জন্য একটা লাইক দিবা আর এই ছবিটির জন্য একটা সাবস্ক্রাইব করে দাও।